তো ফাইনালি গাইস এই ভিডিওটা কি টপিকে হতে চলেছে তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো। তো তোমাদেরকে আমি আজকে বলবো কিভাবে কমেডি ভিডিওর সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে হয়। কমেডি ভিডিওতে যে সমস্ত সাউন্ড দেয় ওই সব সাউন্ড কীভাবে ডাউনলোড করতে হয় তোমাদেরকে আমি এই ভিডিওতে বলবো, কীভাবে করতে হয় দেখাবো। তো ভিডিওটা ফুল ওয়াচ করবে আর এবং তোমার বন্ধুদের শেয়ার করবে। এই ভিডিওটা থেকে তোমরা যদি সাহায্য পাও আর এই ভিডিওটা থেকে যদি তোমরা সাহায্য পাও আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এক্ষুনি, যাতে এরপরে এরকম কিছু ইউটিউব রিলেটেড টেকনিক্যাল বিষয় সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। তো গাইস ভিডিওতে বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করছি। তো ফাইনালি গাইস আমি এখন আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এখন আমাকে যা যা করতে হবে আমি যা করছি তোমরা তা করবে, ঠিক আছে? তো ভিডিওটা ফুল ওয়াচ করো। তো আমাকে এখন প্লে স্টোর ওপেন করতে হবে। তো তোমরা সবাই প্লে স্টোর ওপেন করবে। তো প্লে স্টোর ওপেন করার পর উপরে সার্চ অপশানে সার্চ করবে কমেডি বা ফানি সাউন্ড। আমি এখানে কমেডি সাউন্ড সার্চ করছি। তো তোমাদের ইচ্ছা তোমরা যেটাও একটা সার্চ করলে ওই অ্যাপ্লিকেশনগুলো আসবে। তো আমি এখানে সার্চ করছি কমেডি সাউন্ড। তো কমেডি সাউন্ড সার্চ করার পর দেখো গাইস, তো এখানে তিনটা অ্যাপের নিচে দেখো একটা অ্যাপ, ওটাতে যে ইমোজি লাগানো আছে ওই অ্যাপটা। তো আমি ওই অ্যাপটার উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে দেখো লেখা আছে কমেডি সাউন্ড ইফেক্ট। তো ওটাকে আমি এখন ইনস্টল করতে দিয়েছি। তো তোমাদেরকেও সবাইকে ইনস্টল করতে হবে। তো ইনস্টল করতে বেশি ডাটা যাবে না। তো গাইস এখানে তোমাদের বেশি এমবি বা ডাটা যাবে না। তোমাদেরকে এই অ্যাপটা ইনস্টল করে নিলে প্লে স্টোর থেকে, তো তোমরা তোমাদের কমেডি ভিডিওতে যে কোনো সাউন্ড ইফেক্ট, যেমন কমেডি ভিডিওতে যে হাসার সাউন্ড ইফেক্ট আছে, আরও অন্যান্য ব্যাকগ্রাউন্ড মিউজিক অনেক কিছু আছে, তো সব সাউন্ড এই অ্যাপটা থেকে পেয়ে যাবে। তো এই অ্যাপটা থেকে ডাউনলোড করতে হবে তোমাদেরকে। ডাউনলোড করে নিলে তোমাদের যে ফোনে ফাইলের অপশান আছে, ফাইল অ্যাপ যে আছে, ফাইল অ্যাপের মধ্যে অডিও অপশানে গেলে সব সাউন্ড তোমরা পেয়ে যাবে। তো তোমরা যখন ভিডিও এডিট করবে তখন তোমাদেরকে ওই অডিও কমেডি সাউন্ড রিয়েক্টগুলো তোমাদেরকে বসাতে হবে, কোথায় কোথায় বসবে তোমাদেরকে বসাতে হবে। তো গাইস তোমাদেরকে এতটা পর্যন্ত তো বোঝাতে পারলাম। তো চলো কীরকম ভিডিও কমেডি ভিডিওর যে সাউন্ড ইফেক্ট কিভাবে ডাউনলোড করতে হয় চলো দেখাচ্ছি। আর গাইস তোমরা তো দেখলে আমার অডিও সেকশানে, মানে ফাইলের যে অডিও সেকশানে কোনো অডিও নেই। তো তোমাদেরকে আমি এখন এবার দেখাবো যে আমার এখন এই অ্যাপটা ওপেন হয়ে গেছে। দেখো গাইস ওপেন হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে। তো আমি এখানে ওপেন করবো এই অ্যাপটাকে। তো ওপেন করার পর এখানে দেখো অনেক সাউন্ড আসছে প্লে করতে, আরও সাইডে প্লে লেখা আছে ব্লু কালারের যেটা, আর বাম পাশে দেখো রেড কালারের যেটা আছে, বাম পাশে না সরি ডান পাশে আছে। তো যাই হোক রেড কালারেরটা ওটা ডাউনলোড বাটন আছে। তো ডাউনলোড বাটনে ক্লিক করলে ওটা ডাউনলোড হবে। এটা একটা অ্যাড এসেছে। তো দেখো গাইস উপরে একটা কার্ড অপশানে কাট করে দিয়েছি আমি। তো এখন গাইস আমার ওই অডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি তোমাদেরকে এবার দেখাচ্ছি, দেখো প্রুফ সহ, লাইভ প্রুফ সহ। তো আমি আমার ফাইল অপশানে গেলাম, এখানে অডিওতে ঢুকবো। দেখো গাইস একটা অডিও ডাউনলোড হয়েছে। তো গাইস কতটা সহজভাবে আমি তোমাদেরকে শেখাতে পারলাম। আমি এখানে সাউন্ডটা দিচ্ছি না কারণ আমার ভয়েসের অবস্থা খারাপ। আবার তোমাদের যদি ওই সাউন্ডটা যোগ করে দেই তাহলে ভিডিওটা খারাপ হয়ে যাবে, বাজে হয়ে যাবে। তাই জন্য ভয়েস সাউন্ড দিয়েছি বলে ওইটারে এই কারণে অডিওর সাউন্ডটা দিলাম না আমি। তো গাইস ভিডিওটা এ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তো এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক পাওয়ার জন্য আমার সোশ্যাল টিপস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাংলা টিপস পাবে, ইউটিউব রিলেটেড নানান ধরনের টেকনিক্যাল বিষয় তথ্য পাবে। তো আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে তো আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো।
আর পাশের বেল নোটিফিকেশানটিকেও অন করো, যাতে এরপরে আরও টেকনিক্যাল টেক বিষয় ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আর যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম।